কইছি টানা দিয়ে কাম করতো না, দেন আপনি যেমনি ভালো লাগে আমি বারবার কইতেছি এন দিকে এত হাইটে দূরে সম্ভব আপনি রিটার লাগাই না। আমি সেন সিনিয়র হয়, আমি সেন জানি না আপনি আমার, আমি বারবার কইতেছি এই লোকটা আমার কথা শুনে, দেন আপনি যেমনি ভালো লাগে। তুমি এটা ধরে রাখছো, হ্যাঁ আমার আমার আমি এভাবে কাজ করতে রাজি না। এত রিক্সা কাজ করে যায়, সংজ্ঞা মঙ্গা সবই আছে আমার, সংজ্ঞা টঙ্গা সবই আছে, ব্যাংকের লাইন লাগে বুঝতে ব্যাংকে। আর ভাই নিচ দিয়ে ঢুকে দেন, ওর ফোটা দিলে তো লাভ হলো কি, ফাঁক দিয়ে ঢুকে দেন। হ্যাঁ আরেকটা বেসলাম ভিতর দিয়ে ঢুকান। এদিনে কারেন্ট নেই।